मोड। So, do you have any question? Anybody has any question? So, no question. Okay. So, now since we have to calculate the number of microstates of a hypersphere, then we should know the volume or surface area of a supersphere, and that's why we are going to calculate the volume and the surface area of a hypersphere of a general dimension, say n. And that's why I was proceeding from one dimension to two dimension. In one dimension, the generalized volume, is proportional to the dimension of length, and in two dimension it goes as L square, and in 3D we all know in 3D the volume, that real volume that we talk about, is L cube, that is 4/3 pi L cube, if L is the radius of the sphere, and 4 pi R square is the, or 4 pi L square is the surface area of a three-dimensional sphere of radius L. Now, naturally, as you see from here, then n-dimensional sphere, the volume of a n-dimensional sphere must have a dependence of the dimension as L to the power n. Now, for n-dimensional sphere, the volume is, of course, as I said, it is proportional to L to the power n, and therefore this is a constant, the Cn, Vn, this is the volume of n-dimensional hypersphere. This volume is Cn times L to the power n, and therefore the surface of this should be dVn by dL. Now, if you can cross-check that the volume of this three-dimensional sphere is 4/3 pi r cube, and if you take the derivative with respect to r, then it becomes 4 pi r square, and that is the surface area of that sphere, right? Similarly, if you take the derivative, just the derivative with respect to the radius, say L, then you get, if this is the volume of n-dimensional sphere, and if you take the derivative of that, that will give you the surface area, and that should be equals to n cn L to the power n minus 1. Now you use the gamma integration, that pi to the power n by 2, it should be equals to e to the power minus mod r square dnr. So many terms, right? N terms, and each term will contribute to root pi, and therefore for n terms, you will have that root pi to the power. One minute, somebody has. Yes, I joined in time, but now I'm out. Please let me in. Yashin, are you in? Yashin? Yes, sir. Okay. Okay. So, you see, this integration is known to you, that is the gamma integration, and it will give you, say, it is minus r mod square, like it is minus x square plus y square plus z square and so on, and dnr is dx, dy, dz, and
So there are n number of this one, because it is the n dimension. You will have n coordinates, and therefore you will have d. You can write like this also, that R mod square as x1 square plus x2 square plus x3 square up to xn square, and this one as dx1, dx2, dx3 up to dxn. Then all are independent, and therefore you can write 0 to infinity e to the power minus x square, and the e to the power minus x1 square dx1 integration e to the power minus x2 square dx2, and so on. And probably you know that if you do the integration 0 to infinity, or in general you can write 0 to infinity e to the power minus x square dx whole to the power n, right? And 0 to infinity e to the power minus x square dx, I guess, what would be the value of that? Can you tell me 0 to infinity e to the power minus x square dx? What would be the value? Can you just check? Root pi. Root pi. Root pi hobe na tumi kore dekhle? করিনি, চেক করতে হবে, আমার মনে নেই। চেক করে দেখো। টু এভরিবডি ট্রাই টু ক্যালকুলেট 0 টু ইনফিনিটি টু দি মাইনাস x স্কয়ার dx। স্যার রুট পাই হবে এটা। হচ্ছে করলে? আরে ভাই দু লাইন লেখো না খাতায়। স্যার রুট পাই হবে টু হবে। সবাই এটা করো খাতায়, e to the power minus x square dx 0 to infinity স্যার root pi by 2 হচ্ছে স্যার root pi by 2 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 তাহলে একটা প্রবলেম হয়ে গেল যে প্রবলেমটা তাহলে কোথায় হচ্ছে তোমরা কি করেছো মাইনাস ইনফিনিটি 0 টু ইনফিনিটি করেছো তো হ্যাঁ স্যার e টু দি পাওয়ার মাইনাস x স্কয়ার করলে তোমার হচ্ছে x স্কয়ারটাকে যদি তুমি z বলো তাহলে dz equals to twice twice x dx তাই তো twice x dx স্যার একটা ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি টু দি পাওয়ার মাইনাস এ স্কয়ার ডিইউ এটা স্যার রুট ওভার পাই বাই এ হয় হ্যাঁ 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 এটা যদি মাইনাস ইনফিনিটি টু প্লাস ইনফিনিটি করে দিই তাহলে তোমার স্কয়ার রুট অফ একটা হাফ ছিল আমি আগে রুট অফ পাই বাই এ তাই তো ঘটনাটা হলো তাহলে ঘটনাটা যে একটু গন্ডগোল হয়ে যাবে তাহলে আচ্ছা এইখানে তো করা আছে দেখা যাক না এই যে করেছি তো এখানে ও সেটাই এসছে বোধ হয় গো না তাহলে না কি হলো পাই টু দি পাওয়ার এন বাই টু ইজ দিস বলছি তারপর আমি যখন এটা করছি তখন আচ্ছা এইটাকে আমি এস এন ডিআর লিখতেই পারি হ্যাঁ ই টু মাইনাস আর স্কোয়ার দেখি গিয়ে কি হচ্ছে ব্যাপারটা জিরো টু ইনফিনিটি ই টু দি মাইনাস আর স্কোয়ার এটা এস এন ডিআর ভলিউম তোমরা যেমন জানো যে যে স্মল ভলিউম ফোর পাই আর স্কোয়ার ইন্টু ডিআর সেই রকম এস এন সারফেস এরিয়া ইন্টু ডিআর ওয়েট হলো তারপরে যেটা জিরো টু ইনফিনিটি মাইনাস আর স্কোয়ার এস এন যদি তোমার ভিটা এইটা হয় তাহলে এস এন হচ্ছে ডিভি ডিএল দ্যাট ইজ এন সি এন এল টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান তো এন সি এন আর টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান অ্যান্ড ডি আর ইজ দেয়ার অ্যান্ড দেন ইট ইজ এন সি এন কামস আউট ই টু দি পাওয়ার মাইনাস
x x to the power n by 2 minus 1 dx. এটা কি ঠিক আছে? তার মানে এখানে যেটা ধরছে x equals to r square then dx is twice r dr. So dr is x by n minus 1 by 2. স্যার n minus 1 by 2 টোটাল হবে শুধু n by 2 minus. তার মানে r to the power n minus 1 should be equals to একটা টু টু ফ্যাক্টরটা আছে এই টু ফ্যাক্টরটা আর টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান অফকোর্স এক্স টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান বাই টু সেটা এখানে বসাতে হবে কোথায় জানো আর টু দি পাওয়ার এন মাইনাস টুটা এক্স টু দি পাওয়ার কি গন্ডগোল হচ্ছে বাবা এন মাইনাস ওয়ান বাই টু এটা এন মাইনাস ওয়ান বাই টু হবে না না স্যার dx এ চলে গেলে ঠিকই আছে মানে নিচে একটা রুট ওভার x ছিল ওটা জন্য চলে গেলে আবার ঠিক আছে এইটাই চলে গেলে ঠিকই আছে dr টা যদি আমি সাবস্টিটিউট করে দিই এখানে তাহলে আবার ঠিক আছে হুম কিন্তু যে ঘটনাটা হচ্ছে এখানে 2 একটা আসছে রাইট এই 2 টা হ্যাঁ স্যার এই 2 টা এখানে এই 2 টা এখানে থাকার কথা সেই এই যে এখানে আসছে নাকি হ্যাঁ স্যার নেক্সট লাইনে দিয়েছেন ওটা আগের লাইনে হতো এটা আগের লাইনে হতো সো টুটা এখানে রয়েছে বেসিক্যালি না যেটা একটু কনফিউশন দাঁড়িয়েছে হচ্ছে এইটা কি ডেফিনেশন এটা তো দেখতে হবে আমাকে হ্যাঁ দিস ইজ কাইন্ড অফ এখানে সামহোয়্যার ডেফিনেশন প্রবলেম and that turns out to be like this n by 2 cn this and this gamma is n factor eta সঙ্গে eta করে n plus n by 2 factorial okay let us proceed ha yeah? so as such from this up to this is okay this is okay right if we substitute this one this turns out to be this কিন্তু এইখানেও এই দুইটা থাকতো এই জায়গাতে এই দুইটা থাকতো n বাই টু হতো কারণ dx যখনই করে দিচ্ছি তখন এই দুইটা কিন্তু আসবে হ্যাঁ সামহাও এই দুইটা এখানে মিসিং আছে স্যার হ্যাঁ বলো স্যার বলছি cn n বাই টু ফ্যাক্টোরিয়ালটা কি করে লিখছেন মানে একদম লাস্ট লাইনে cn n by 2 ফ্যাক্টোরিয়াল লিখলেন না কিন্তু গামা অফ n প্লাস 1 আমরা কি জানি n ফ্যাক্টোরিয়াল তার মানে ওটা তো গামা অফ n by 2 প্লাস 1 হওয়ার কথা ছিল এই তো n গামা n মানে n by 2 প্লাস n গামা n n গামা n মানে তো n প্লাস 1 ফ্যাক্টর গামা গামা অফ n প্লাস 1 তার মানে গামা অফ n by 2 প্লাস 1 গামা n প্লাস 1 হচ্ছে n ফ্যাক্টোরিয়াল রাইট গামা n প্লাস 1 ইজ n ফ্যাক্টোরিয়াল রাইট স্যার ওটা n বাই 2 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল হবে কি না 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 আমাকে বলো গামা n প্লাস 1 n ফ্যাক্টোরিয়াল কিনা বলো গামা অফ n প্লাস 1 ইকুয়াল টু n গামা n n বাই 2 ফ্যাক্টোরিয়াল কিনা বলো হ্যাঁ হ্যাঁ n প্লাস 1 whether it is n ফ্যাক্টোরিয়াল অর নট yes sir n ফ্যাক্টোরিয়াল হ্যাঁ yes then it is n gamma n means n plus gamma of n plus 2 plus 1 gamma of n plus 2 plus 1 কত হচ্ছে n gamma n করলে কত হয় n by 2 gamma n n by 2 under the gamma if you write n plus 2 plus 1 then that is what is n by 2 gamma n by 2 and that is n by 2 factorial ভাই এটাকে ভাঙো না গ্যামা n বাই 2 মানে কি গ্যামা n বাই 2 মাইনাস 1 প্লাস 1 তার মানে আবার এর সঙ্গে গুণ হবে n বাই 2 মাইনাস 1 গ্যামা n বাই 2 মাইনাস 1 সেইটা আবার দেবে n বাই 2 মাইনাস 2 গ্যামা n বাই 2 মাইনাস 2 এইভাবে চলতে থাকবে তাহলে সেটা n বাই 2 ফ্যাক্টোরিয়ালি হবে হ্যাঁ স্যার ঠিক আছে তাহলে এইখান থেকে আমরা এইটাকে যদি নিই লেফট হ্যান্ড সাইড n বাই পাই টু দি পাই n বাই 2 তাহলে দেখতে পাচ্ছি যে cn টা হচ্ছে তোমার পাই টু দি পাওয়ার n বাই 2 বাই n বাই 2 ফ্যাক্টোরিয়াল ওকে উইল চেক উইল ভেরিফাই হ্যাঁ
then vn, as we said, vn is what? Vn is cn l to the power n, or r to the power n in this case. Then vn should be pi by pi to the power n by 2. Cn is pi by pi to the power n by 2 by n by 2 factorial into l to the power n, or r to the power n. এইবার তুমি n টাকে যদি 3 বসাও কত হচ্ছে? ফোর থার্ড পাই হচ্ছে না তো? না, আর ভিএন পাই টু দি পাওয়ার এন বাই টু বাই এন ফ্যাক্টোরিয়াল আর টু দি পাওয়ার এন। আচ্ছা এনটা যদি থ্রি হয় তাহলে কত হচ্ছে গো? পাই ফোর থার্ড পাই আর কি ভার কথা তো কি হলো হচ্ছে স্যার তো ওটা ফোর বাই থ্রি পাই আর কি হচ্ছে হচ্ছে কি করে বলতো একটু এক্সপ্রেশনটাকে জান আর একবার বলছি এখানে ভিএন এর এক্সপ্রেশনে হ্যাঁ n বাই n ইকুয়ালস টু 3 বসালে হচ্ছে হ্যাঁ এখানে যদি 3 বসাই তাহলে পাই টু দি পাওয়ার 3 বাই 2 হলো আর নিচে হচ্ছে 3 বাই 2 এর ফ্যাক্টোরিয়াল বাট এটাকে আমরা লিখতে পারি হচ্ছে হাফ গামা ওইখান থেকে রুট পাই আসছে না হ্যাঁ হ্যাঁ গামা হাফ লিখতে পারি ওটাকে হাফ গামা ওকে ওকে হ্যাঁ হ্যাঁ এবার আমার মনে নেই এগুলো আর কি হ্যাঁ ওইখান থেকে তোমার 3 বাই 2 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 3 বাই 2 ইনটু হাফ ওইখান থেকে তিন চার হবে তারপরেরটা হয়ে যাবে তোমার রুট পাই তাই তো উল্টে যাবে 4 বাই 3 সো ইট ইজ ওকে দেন হ্যাঁ দিস ইজ আ জেনারেল ভলিউম এই এই ধরনের ফর্মুলা কিন্তু তোমার নেট ফেটেতে অনেক সময় প্রশ্ন আসে জানো তো যেখানে তোমাকে এই এই এক্সপ্রেশনটা দ্য ভলিউম ফর এ জেনারেল ইউ নো হাইপারস্ফিয়ার বা সারফেস অফ এ হাইপারস্ফিয়ার সারফেস করলে তুমি ডিডিআর করে দেবে তাহলে তোমার সারফেস এরিয়া পেয়ে যাবে হ্যাঁ আচ্ছা তো বেসিক্যালি দিস ইজ দ্য এক্সপ্রেশন ফর দ্য ভলিউম অফ আ হাইপারস্ফিয়ার অফ রেডিয়াস আর অ্যান্ড দ্য ডিমেনশন অফ দ্য স্ফিয়ার ইজ এন নাও উই কাম টু দ্য বিজনেস বিফোর দেয়ারফোর দ্য ভলিউম অফ দ্য পজিটিভ কম্পার্টমেন্ট অফ থ্রি এন ডিমেনশনাল স্ফিয়ার বিকজ আমাদের এন পার্টিকেল ছিল থ্রি এন ডিগ্রিজ অফ ফ্রিডম ছিল অ্যান্ড দেয়ারফোর তোমার যখন থ্রি ডি স্ফিয়ার হয় তখন তুমি ওই ওয়ান অকটেন্ট করো ওয়ান বাই হাফ টু দি পাওয়ার থ্রি সেরকম এখানে তাহলে সব কটা পজিটিভ মানে এ থাকবে আর কি ল্যাটিস পয়েন্ট থাকবে সেই জায়গাটা তোমার এটা তোমার ভলিউমটা হবে ওয়ান হাফ টু দি পাওয়ার থ্রি এন পাই টু দি পাওয়ার এন বাই টু এখানে থ্রি এনটা থ্রি এন হবে থ্রি এন বাই টু দিস ইজ দ্য ভলিউম of the sphere of radius e star then pi to the pi to the power 3 n by 2 then this n should be 3 n 3 n by 2 factorial e star is the radius and therefore e star to the power hello 3 n eta hocche sorry this is the radius root over e star is the radius right r equals to root over e star and therefore it should be e star to the power 3 n by 2 দেখো তো এখান পর্যন্ত ক্লিয়ার হলো কিনা বেসিক্যালি দিস ইজ দ্য ভলিউম অফ আ স্ফিয়ার অফ ডিমেনশন 3 n বাট রেডিয়াস ইজ স্কয়ার রুট অফ e star তো এই এই পর্যন্ত ঠিক আছে তাহলে দিস ইজ দ্য ভলিউম এন্ড দিস ইজ দ্য পোরশন পজিটিভ দিস ফ্র্যাকশন 1 বাই 2 হোল টু দি পাওয়ার 3 n this fraction of the volume has the positive compartment of the sphere dekho to thik bollam kina positive compartment bolte mane ki bolte chaichen bujhte parlo jemon to dhoro tumi jodi ekta 3 dimensional sphere dhoro ha seikhane kon position gulor coordinate gulo sob positive তার মানে স্ফিয়ারটাকে তুমি উপরে নিচে যদি ভাগ করে দাও নিচেরটা সবই একটা একটা অন্তত অ্যাক্সিস দুটো অ্যাক্সিসই তোমার একটা অ্যাক্সিস অন্তত নেগেটিভ হবে হ্যাঁ দুটো ইন্টিজার দিয়ে তুমি এক্সপ্রেস করবে প্রত্যেকটা পয়েন্টকে গ্রাফের পয়েন্টগুলোকে প্রত্যেকটা পয়েন্টের মধ্যে একটা নেগেটিভ থাকবে তো নেগেটিভ ইন্টিজার থাকবে তো আচ্ছা হাফটা বাদ দিয়ে দাও এইবার যে উপরে হাফটা ছিল
সেই উপরের হাফটা তুমি অ্যালং দা ওয়াই অ্যাক্সিস একটা এফ ধরো, প্যারালাল টু ওয়াই অ্যাক্সিস একটা প্লেন ধরো, দিয়ে কেটে দাও। বাঁ দিকেরটা তোমার সবসময় এক্স এর কম্পোনেন্টটা নেগেটিভ হবে, হয়ে গেল। তাহলে তোমার হাফ প্রথমে চলে গিয়েছিল, আবার হাফের হাফ চলে গেল। এবার যে হাফটা পড়ে রইলো সেটা এক্স অ্যাক্সিস বরাবর একটা প্লেন দিয়ে কাট করো, তাহলে তোমার তোমার দিকে যেটা থাকবে সেইটুকুতে নেগেটিভ ওয়াই থাকবে, বুঝতে পারলে? গুলিয়ে গেল তো। আবার বলছি, তুমি একটা ফুটবলকে ধরো, ঠিক আছে, তোমার সেন্টারটা অরিজিনে আছে, ঠিক আছে, সলিড ফুটবল আর কি, একটা কুমড়োই ধরো, হ্যাঁ, তার থেকে ভালো। তো কুমড়োটাকে তুমি কাটছো, তুমি রেখেছো সেন্টারে, তুমি ইয়েটা করলে কি, তুমি এক্স এক্স ওয়াই প্লেন বরাবর, হ্যাঁ, তুমি অর্ধেক অর্ধেক করে দিলে, ঠিক আছে, মানে মানে কোঅর্ডিনেটের নিচের দিকটা তুমি ফেলে দিলে, কারণ ওইটাতে সব একটা ইন্টিজার অ্যাটলিস্ট নেগেটিভ হবে এক্স আর ওয়াই এর মধ্যে, এক্স ওয়াই জেড, যাই হোক, হ্যাঁ, নেগেটিভ হবে, তাই তো, এক্স ওয়াই জেড, যে কোনো একটা নেগেটিভ হবে, অনেক সময় দুটোও হবে, হ্যাঁ, কখনো তিনটেও হতে পারে। এইবার এবার যে হাফটা রইলো ওই রকমই রাখো, রেখে এবার ওইটাকে এবার আধা আধি করে দাও। আধা আধি করলে বাঁ দিকে যেটা থাকবে সেই দিকে তোমার কিছু কোঅর্ডিনেট নেগেটিভ হবে। আচ্ছা, চলে গেল, তার মানে তোমার হাফ চলে গেল, আবার হাফের হাফ চলে গেল, থ্রি ফোর্থ চলে গেল, তাই তো? এবার পড়ে রইলো ওয়ান ফোর্থ, রাইট, হাফ চলে গেল, এটা চলে গেল ওয়ান ফোর্থ। এইবার ওয়ান ফোর্থের তুমি অ্যালং দা এক্স অ্যাক্সিস, হ্যাঁ, সেন্টার থেকে অ্যালং দা এক্স অ্যাক্সিস কেটে দাও। কেটে দিলে, হ্যাঁ, তুমি যদি সামনে দাঁড়িয়ে থাকো, তোমার দিকে যেটা আছে সেখানে ওয়াইটা নেগেটিভ থাকবে, নেগেটিভ থাকবে না? তুমি এক্স কোনটাকে বলছো, ওয়াই কোনটাকে বলছো, সেটাই এখন একটা ব্যাপার। হ্যাঁ, আমি এক্স বলছি, যেমন ধরো ডান দিকে যদি আমি ডান হাতটাকে আমি এক্স বলছি, আর আমার নাক বরাবর ওটাকে ওয়াই বলছি, আর আমি যেদিকে দাঁড়িয়ে আছি সেটাকে জেড বলছি। হ্যাঁ, তাহলে তুমি যদি তোমার ওয়ান ফোর্থ যেটা পড়ে রইলো সেই ওয়ান ফোর্থের উপরের পোর্শনের ওয়ান ফোর্থ, ডান দিকের ওয়ান ফোর্থ যেটা পড়ে রইলো সেইটাকে তুমি এক্স অ্যাক্সিস বরাবর, হ্যাঁ, যদি একটা ছুরি চালিয়ে দাও, তাহলে কি হবে, তোমার ডান দিকে যেটা পড়ে থাকবে ছুরির, হ্যাঁ, সেইখানে তোমার ওয়াই অ্যাক্সিসটা নেগেটিভ হচ্ছে না, না, এক্স, আমি আমি কি বললাম, আমি যেদিকে বাড়ালাম, হ্যাঁ, সেই দিকটা তোমার ওয়াই এর নেগেটিভ হচ্ছে না, এক্স অক্ষ বরাবর কাটতে কাটার কথাটা মানে কি করে বলছেন সেটা বুঝতে পারছি না, এক্স অক্ষ বরাবর কি করে করব, তোমার এক্স অক্ষ বরাবর তুমি একটা ছুরি চালিয়ে দাও কুমড়োটার উপরে, আচ্ছা, ওটা হাফ করো, এক্স অ্যাক্সিস বরাবর হাফ করো, তাহলে তোমার তোমার তুমি ধরো ডান দিকে যেটা আর কি, হ্যাঁ, থাকবে, বা তুমি তোমার দিকে যেটা থাকবে ধরো, সেই অংশটাতে কোঅর্ডিনেট গুলো কি হচ্ছে, ওয়াই নেগেটিভ থাকছে না? আমরা তো মানে ওয়াই নেগেটিভ যে পোর্শনটা থাকবে সেটা তো আগে বাদ দিয়ে এগুলো তো ওয়ান ফোর করে নিলাম না, কোথায় ওয়াই পুরো বাদ দিয়ে দিয়েছো তুমি, প্রথমে জেডটা পুরো, জেড নেগেটিভটা পুরো বাদ দিয়ে দিয়েছো, প্রথম যে সেকশনটা করেছো, তখন বাদ দিয়ে দিয়েছো, তারপরে তুমি যেটা করেছো, হ্যাঁ, সেখানে তুমি সব এক্সটার নেগেটিভটা বাদ দিয়ে দিয়েছো, এইবার তুমি যেটা করছো, সব সব এক্সটার নেগেটিভ বাদ দিয়েছো, তার মধ্যে ওয়াইও নেগেটিভ ডেফিনেটলি ছিল, এইবার তুমি যেটা করছো, যেটুকু ওয়াই নেগেটিভ বাকি আছে এবার সেইটা বাদ দিয়ে দিচ্ছ, বুঝতে পেরেছ? তাহলে তোমার পড়ে রইলো একের আট অংশ, সেটা সব এক্স ওয়াই জেড সবটাই পজিটিভ, ঠিক আছে, রাইট, ওকে। এবার তাহলে ওটা হলো কি, ওয়ান আট এইট মানে হচ্ছে ওয়ান হাফ টু দি পাওয়ার থ্রি, কারণ থ্রি ডিমেনশন ছিল। এখন যে হাইপারস্ফিয়ারটা, সেই হাইপারস্ফিয়ারের ডিমেনশন হচ্ছে থ্রি এন, সেই জন্য ওয়ান হাফ টু দি পাওয়ার থ্রি এন পোর্শন হবে পজিটিভ, যেখানে সমস্ত ইন্টিজার গুলো পজিটিভ। বুঝা গেল? হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কে বলছো, মৌসুমী? হ্যাঁ, আমি মৌসুমী বলছি। আচ্ছা, ওকে, ঠিক আছে।
আচ্ছা আর কারোর প্রবলেম আছে এটা বুঝতে, ভিজুয়ালাইজ করতে? এটা ভিজুয়ালাইজ করতে কারোর প্রবলেম হচ্ছে? কেউ আছো? অভিষেক? অভিষেক নেই নাকি আজকে? বিপ্লব? বোঝা গেছে? মানে আমাদের মানে যদি থ্রি ডাইমেনশনাল কোঅর্ডিনেট ধরি তাহলে তার 1/8 আর কি হচ্ছে। হ্যাঁ সেটা বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যালো, হ্যাঁ স্যার বুঝতে পারছি। আচ্ছা হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শুনতে পেয়েছি। হ্যাঁ সমাজশ্রী, হ্যাঁ স্যার বোঝা গেছে? মোটামুটি খুব ভালো না। কেন মোটামুটি কেন? মানে স্যার আমি ওই থ্রি ডাইমেনশনাল বলে মানে 1/8 নিলাম এইটুকু বুঝতে পারলাম, কিন্তু মানে যদি সেখানে হ্যাঁ ওইটুকু কিন্তু ভিজুয়ালাইজ করতে পারিনি। আচ্ছা 1 মিনিট, তুমি তুমি আনমিউট করো না, ঠিক আছে? মিউট করো, ঠিক আছে, মিউট করো না। তুমি তুমি একটা লাইন ধরো, লেট আস জেনারেলাইজ ইট ওয়ান আফটার আনাদার। এই একটা লাইন ধরো, লাইনটার পজিটিভ পার্টটা শুধু নিলে, শুধুমাত্র পজিটিভ কোঅর্ডিনেট গুলো নিলে কি হবে? হাফ হাফ পোর্শন থাকবে তো? ইয়েস অর নো? হ্যাঁ স্যার। ওকে, এবার এটা স্কোয়ার করো। স্কোয়ারের কোণটা মাত্র একটাই কোয়াড্রেন্ট, 1/4 অফ দ্য এরিয়া যেখানে এক্স এন্ড ওয়াই বোথ কোঅর্ডিনেটস আর পজিটিভ। হ্যাঁ স্যার। সো হাফ ছিল 1D-তে, 2D-তে হাফ স্কোয়ার হলো। ইফ ইউ গো টু 3D দেন ইট শুড বি 1/8। Yes, so 1/2 whole to the power 3. Then what do you expect for a general dimension 3n? Half to the power 3n. Yes, that is what it is. হ্যাঁ স্যার এটা বলেছিলাম, কিন্তু আপনি যেটা মৌসুমীকে বোঝালেন ওই কুমড়ো দিয়ে ওটা ভিজুয়ালাইজ করতে পারিনি একদম, ওইটাই বললাম। ওটা তো 3D, 3D তো তুমি অলরেডি ভিজুয়ালাইজ করেছো বললে, করেছো বললে। ওটা 3D কথা বলছিলাম। হ্যাঁ স্যার। হ্যাঁ ওটা 3D, সেটা ভিজুয়ালাইজ করেছো মৌসুমীকে, আমি ওটাই বোঝাচ্ছিলাম। আমি তো 3N বোঝাবো কি করে? মহা মুশকিল, আমি চোখে দেখতে পাচ্ছি না জিনিসটা, কি করে বোঝাবো? আমি তো তিনটে ডিমেনশনে বেশি দেখতে পাই না। না না স্যার আমি 3N এর কথা বলছি না, আপনি তো বললেন মানে 2D হলে কি হবে, 3D, 1D এগুলো বুঝতে পারছি ওইরকম ভাবে নেওয়া হচ্ছে, কিন্তু আপনি মৌসুমীকে একটা ফিগার দিয়ে মোটামুটি ভিজুয়ালাইজ করে বোঝালেন, তো সেইটা মানে ভিজুয়ালাইজেশনটা আসছে না আর কি, সেটাই বললাম 3D-ই আসছে না, সেটাই বলছি আসছে না। হ্যাঁ তুমি তুমি এবার এবার কুমড়ো বাদ দিয়ে আমি স্ফিয়ারে বলি। হ্যাঁ আচ্ছা, কুমড়োর প্রতি একটু অভক্তি থাকতে পারে। হ্যাঁ এটা স্ফিয়ার। হ্যাঁ সেই স্ফিয়ারটার তুমি সেন্টার, সেন্টারটা একদম কোঅর্ডিনেটে জিরোতে আছে, জিরো জিরো জিরো, ঠিক আছে? এবার তুমি নিচের পোর্শনটা বাদ দিয়ে দাও, নিচের পোর্শনটা বাদ দেবে, কারণ তার কারণ সেখানে কোন না কোন প্রত্যেকটা কোঅর্ডিনেটে কোন না কোন কোঅর্ডিনেট নেগেটিভ। হ্যাঁ রাইট, বাদ চলে গেল। এবার পড়ে রইল হাফ পোর্শন, আপার স্ফিয়ারটা পড়ে রইল। হ্যাঁ আপার স্ফিয়ারের আবার ওটাকে সেন্টার থেকে তুমি মাঝামাঝি ভাগ করো, আচ্ছা, অ্যালং দা ওয়াই অ্যাক্সিস তোমার। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার যে লেফট হ্যান্ড সাইডে যেটুকু রইল সেখানে কিছু না কিছু কোঅর্ডিনেট নেগেটিভ থাকবে। হ্যাঁ আচ্ছা হয়ে গেল, তাহলে তোমার পড়ে রইল কত? 1/4। 1/4। হ্যাঁ এবার ওই 1/4 এর এবার তুমি এক্স সেন্টার থেকে এক্স অ্যাক্সিস বরাবর ওটাকে কেটে দাও, সেন্টার থেকে এক্স। হ্যাঁ তাহলে এক্স অ্যাক্সিস এর বাঁ দিকে একটা থাকলো, এক্স অ্যাক্সিস এর ডান দিকে একটা পড়ে থাকলো। আচ্ছা এক্স অ্যাক্সিস এর ডান দিকে যেটা পড়ে থাকলো সেখানে ওয়াইটা তো নেগেটিভ, মানে পজিটিভ এক্স অ্যাক্সিসে, এক্স অ্যাক্সিসের বাঁ দিকে একটা, ডান দিকে একটা বলছেন তো? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ডান দিকেরটা নেগেটিভ ওয়াই থাকবে, ওয়াইটা নেগেটিভ থাকবে সব সময়, ওয়াইটা নেগেটিভ। হ্যাঁ আর ডান দিকে যে বাঁ দিকে যেটা পড়ে থাকবে সেটা দেখো এক্স ওয়াই জেড সবই পজিটিভ। আচ্ছা বাঁ দিকে যেটা পড়ে, একটু ভিজুয়ালাইজ করে দেখো। আচ্ছা স্যার, হুম স্যার প্রথমেই যেটা বাদ দিচ্ছি ওখানে কি মানে ফার্স্টেই নেগেটিভ জেড অ্যাক্সিসটা বাদ চলে গেল তাই তো? মানে প্রথমেই যখন, আচ্ছা তারপরে যে কাটিংটা করছো সেখানে নেগেটিভ এক্সটা পুরো বাদ চলে গেল। ঠিক আছে
তারপরে যেটা করছো সেটা নেগেটিভ ওয়াইটা পুরো বাদ চলে গেল, মানে আগেও বাদ গেছে নেগেটিভ ওয়াই, যেটুকু পড়েছিল নেগেটিভ ওয়াই সেটুকু বাদ চলে গেল। তুমি দেখো না সিম্পলি, তুমি একটা জিনিস দেখো, হ্যাঁ তুমি যদি একটা স্ফিয়ার ধরো, থ্রি ডি কোঅর্ডিনেট সিস্টেম ইমাজিন করো, তোমাকে সব কটা পজিটিভ করতে হবে, তাহলে তুমি কোন পোরশনে থাকবে আমাকে বলো। এক্স ও পজিটিভ, ওয়াই ও পজিটিভ, জেড ও পজিটিভ, একটা একটা তোমার গ্রিড আছে, টোটাল গ্রিড করা আছে, তুমি সেন্টারে আছো, স্ফিয়ারের সেন্টারে আছো, তাহলে তুমি এক্স ও তুমি পজিটিভ দিকে যাবে, ওয়াই ও পজিটিভ দিকে যাবে, জেড ও পজিটিভ দিকে, তাহলে তুমি কোন জায়গাটাকে তুমি ফিল করবে আমাকে বলো। হ্যালো, এইমাত্র যে যে বলছিলে তাকে আমি জিজ্ঞাসা করছি। হ্যালো, হ্যাঁ স্যার, নেটওয়ার্ক স্যার আমার নেটওয়ার্ক প্রবলেম করছে, মানে সাউন্ড মাঝে মাঝে কেটে যাচ্ছে, শুনতে পাচ্ছি না। তুমি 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 কি নাম? সন্তু স্যার। সন্তু, এবার শুনতে পাচ্ছো? হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ আমি বলছি যে জাস্ট কোঅর্ডিনেট সিস্টেমে দাঁড়িয়ে থেকে, হ্যাঁ তুমি যদি একটা তুমি যদি একটা স্ফিয়ার ধরো, ধরে তুমি আমি বলছি তুমি শুধু ওই জায়গাগুলো ফিল করো, হ্যাঁ যে জায়গাগুলোতে এক্স ওয়াই জেড পজিটিভ হবে, তাহলে কতটুকু পোরশন হবে বলো। হ্যাঁ শুধু এক্স ও পজিটিভ, ওয়াই ও পজিটিভ, জেড পজিটিভ, মানে হ্যাঁ 18, তাই তো, মানে এক, হ্যাঁ উপর গুলো সব, মানে শুধু উপর পোর্শনটা থাকবে আর নিচে গুলো সবটাই বাদ চলে যাবে, উপরের একটা কর্নার থাকবে, উপরের উপরের ডান দিকের পোর্শনটুকু থাকবে শুধু, উপরে ডান ডান দিকেরও, ডান দিকেরও হাফ, পিছনের ডান দিকেরও হাফ, মানে হ্যাঁ ডান দিকেরও হাফ, উপরে ডান দিকেরও হাফ, আচ্ছা তাই তো। এবার এবার ভিজুয়ালাইজেশন হয়েছে? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ সো দ্যাট ইজ 18 রাইট? হ্যাঁ, তো হাফ টু দি পাওয়ার কিউব, and now you generalize it, so it should be for 3n the portion of the sphere that will have a positive you know coordinates is this one. Now what I am doing is, therefore the this is sigma n is star that is equals to half to the power 3n pi to the power 3n by 2 and by this is e star to the power 3n by 2. Eta ki, what is this? Eta ki bolo to, sigma ta ki bolechilam? What is sigma? Summation na? Eh? Summation to the. Summation. Are sigma ta set up to notation to it. Eta eta nam eta ki ki imply korche eta? What is this? Number of microstates. Number of microstates having energy anywhere between for energy equals to E or less than E, right? Positive, of course. So between 0 and E. Okay. Acha, eibar boli, eita number ki kore holo, eita to volume holo. This fraction of volume holo, sphere of radius root E star, তার ভলিউম, তাহলে এইটা নাম্বার কি করে হয়ে গেল? মৌসুমী, এটা নাম্বার কি করে হয়ে গেল? এটা নাম্বার হবে না মনে হয়, এটা এটা ফাংশন হবে নাম্বারটা। আমি এইটা এই যে সামেশন যেটা সিগমা, এটা সিগমা নামটা দিয়েছি, এটার মানে হচ্ছে টোটাল নাম্বার অফ স্টেটস অ্যাভেলেবল ইন দ্য এনার্জি রেঞ্জ বিটুইন জিরো টু ই, আর এই ই স্টারটা তো স্কেল করা সাম ফ্যাক্টর দিয়ে। হ্যাঁ, তার মানে দিস ইজ আই এম সেইং দ্য টোটাল নাম্বার অফ স্টেটস, অ্যালাউড স্টেটস for the system of n particles having the volume V, but in the energy range from 0 to E. অথচ আমি এটা দেখলাম, this is nothing but
1 by 2 to the power 3n fraction of the volume of the sphere of 3 dimension with radius square root of e star. তাহলে এইটা কি করে নাম্বার অফ মাইক্রোস্টেটস হয়ে গেল একটু ভাবো তো। সেটা তো বুঝতে পারছি না কি করে এটা নাম্বার গেল ভালো। আচ্ছা আগে তোমরা যারা আগে হ্যাঁ মানে অন্য কলেজ বা ইউনিভার্সিটির আন্ডারে পড়ে তোমরা এখানে এসেছো আর কি মাস্টার্সে, তাদের মধ্যে তোমরা অনেকেই আছো তাই তো? তুমি আছো, তারপরে আমি আর সবাইকে চিনি না ঠিক মতো। হ্যাঁ সুমন বলে একজন আছে, সুমন আর ইভার রাউন্ড, সুমন এটা বলতে পারবে? তোমরা তো স্ট্যাট ম্যাক পড়েছো নাকি বিএসসি তে? তুমি কোন কলেজে ছিলে? জগৎবন্ধু কলেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি কি সুমন, সুমন দুজন আছে না আমাদের ক্লাসে? তুমি একাই আছো। আচ্ছা সোমাশ্রী, সোমাশ্রী ইজ অলসো ফ্রম আউটসাইড মিন্স কলেজ আউটসাইড দ্য বিসওয়ার্ল্ড। হ্যাঁ স্যার। সোমাশ্রী হ্যাঁ, তো এইটা বলতে পারবে তোমরা? তোমরাও তো পড়েছো অনেকটাই স্ট্যাটিস্টিক্যাল ফিজিক্স। হ্যাঁ স্যার, ওই তিনটে পড়েছিলাম, ম্যাক্সওয়েল বোলজম্যান বোস আইনস্টাইন আর ইয়ে ফার্মি ডিরাক, এই তিনটে পড়েছিলাম। ঠিক আছে। আচ্ছা এবার বলো সোমাশ্রী বা মৌসুমি বা সুমন যেই হোক, তোমরা আনমিউট করো না, আমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে এই যে স্ফিয়ারটা, এই স্ফিয়ারটা এসেছিল কোন ইকুয়েশন থেকে? এই যে স্ফিয়ারটা আমি বললাম না, এই রুট স্কয়ার রুট অফ ই স্টার রেডিয়াস এর যে থ্রি এন ডিমেনশনাল স্ফিয়ার, সেটা এসেছে কোথা থেকে? সেই সিঙ্গেল পার্টিকেল এর এনার্জি এটা থেকে এনেছিলাম তো। এটা সো সামেশন মানে সামেশন স্কয়ার এন ওয়াই স্কয়ার এটা। হ্যাঁ সামেশন আর আই স্কয়ার নাকি? সামেশন আর আই স্কয়ার তাই তো? সাম ওভার 1 টু 3 এন, সেইখান থেকে আসছে তো? হ্যাঁ। আচ্ছা এইটাও তো সেই পার্টিকেল ইন বক্সের মতো নিয়ে সলিউশন তাই তো? হ্যাঁ। স্ফিয়ারে তোমরা সলিউশন বোধহয় করেওছো আগে, ওটাও কিন্তু ওই ই টু দি পাওয়ার আই কে আর বাই ওই রকমই আছে। হ্যাঁ সাইন আর সাইন কে আর বাই সামথিং সাইন কে আর। যাই হোক এখন ঘটনা হচ্ছে যে এইবার তুমি, আমি বারে বারে তোমাদের কি যেটা বলেছিলাম এবং তোমরাও জানো খুব ভালোভাবে যে সলিউশনটা যদি সাইন, হ্যাঁ সাইন এন পাই এক্স বাই এল হয়, হ্যাঁ ওয়ান ডির ক্ষেত্রে, তাহলে ওই এনটা, ওই এন এনটা আসছে ওখান থেকে তাই তো? এন ডিমেনশনে থ্রি এন ডিমেনশনের জন্য থ্রি এনটা তোমার এন এন আসছে, এন ওয়ান এন টু এন থ্রি, যেটা সাম করে তুমি ওই স্কোয়ার রুট অফ ইটা পেয়েছো। এই ইকুয়েশনটা যদি আমি যাই একবার, কোথায় ইকুয়েশনটা, অনেক দূরে তো, এই যে এটা, এই যে ইকুয়েশন ওয়ান, এটা এটা হচ্ছে না, এটা হচ্ছে তোমার ইয়ে এন পার্টিকেলের জন্য, এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশন টু, এই ইকুয়েশনটা তাই তো? আর তুমি এইটাকে স্টার বলছো, এই পুরোটাকে স্টার বলছো। এখন দেখো এই যে এন আর গুলো, এইগুলোর অ্যালাউড ভ্যালুস গুলো কি আছে, এন ওয়ান এন টু আপ টু এন থ্রি এন, এদের ভ্যালুস অ্যালাউড ভ্যালুস গুলো কি? যে সমস্ত ল্যাটিস পয়েন্ট গুলো ওই সারফেসটাকে টাচ করবে সেটাই না, হ্যাঁ সার্ভিস গুলো টাচ করবে সেটা ঠিক আছে, হ্যাঁ একদম ঠিক বলেছ সেটা ঠিক আছে। কিন্তু এইগুলো আমি যেটা জানতে চাইলাম, অ্যাকচুয়ালি দিস সেট এন ওয়ান টু এন, দিস আর অল পজিটিভ রাইট, দে ক্যানট বি জিরো, দে ক্যানট বি নেগেটিভ, দিস এন্ডস, এটাই আমি জানতে চাইছি ঠিক আছে। আচ্ছা এইবার তুমি যদি, হ্যাঁ এবার আমি কি করছি, এটা ফিক্সড এন, আমি এবার বললাম যে এন্ডস মানে ইটা এনার্জিটা ইট কুড বি এনিহোয়ার বিটুইন জিরো অ্যান্ড ই, রাইট, সেই কন্ডিশনটা নিয়েছি, তার মানে আমি টোটাল স্ফিয়ারটাকে নিতে পারবো। এইবার টোটাল স্ফিয়ারে যেহেতু আমার যে কোঅর্ডিনেটগুলো, দোজ কোঅর্ডিনেটস আর অ্যালাউড হোয়ার অল এন্স আর পজিটিভ, অ্যান্ড দ্যাট ইউ নো দ্যাট উইল রিমেন ওনলি ওয়ান বাই হাফ হোল টু দি পাওয়ার
1 by 1/2 whole to the power 3n portion of the sphere হ্যাঁ এবার সেইখানে তুমি যদি ওটা এবার এবার যেহেতু n 1 n 2 n 3 এগুলো ইন্টিজার এগুলো 1 2 3 4 এই ভাবে যাবে তাই তো তাহলে ইউ ক্যান মেক এ গ্রিড অফ কিউবস আই উইল নট সে গ্রিড গ্রিড বলে টু ডাইমেনশন দাঁড়ায় আই উইল সে দ্যাট ইউ জাস্ট দ্যাট পোর্শন অফ দ্য ভলিউম দ্যাট ইউ হ্যাভ ইউ জাস্ট ফিল দ্যাট পোর্শন অফ দ্য ভলিউম উইথ এগেন হাইপার কিউবস হাইপার কিউবস কারণ এটা তো থ্রি এন ডিমেনশন হাইপার কিউবস অফ থ্রি এম এন ডিমেনশন বাট দ্য লেন্থ অফ দ্য সাইড শুড বি ওয়ান ইউনিটি আর তুমি যদি থ্রি ডিতে ভাবো তারপর আমরা না হয় থ্রি এন ডিমেনশনে যাবো থ্রি ডিমেনশনে যদি ভাবো তাহলে 1/8 পোর্শন হ্যাঁ সেখানে এন ওয়ান এন টু এন থ্রি প্রত্যেকটা কোঅর্ডিনেট হবে আমার যদি এনি ইজ আর অ্যালাউড তার মানে রেডিয়াস ফ্রম জিরো টু ই স্টার পর্যন্ত অ্যালাউড তাহলে আমার প্রত্যেকটা ক্ষেত্রেই আমার যে সলিউশন হবে সেখানে এন ওয়ান এন টু এন থ্রি অল শুড বি পজিটিভ ইন্টিজার তার মানে দেখো আমি যদি কিউবিক্যাল মানে ইউনিট কিউব দিয়ে আমি যদি ওই স্পেসটাকে পুরো ভরিয়ে দিই বা ডিভাইড করে দিই ইন টার্মস অফ ইউনিট কিউব তার মানে প্রথম জিরো থেকে ওয়ান হ্যাঁ ওয়ান লেন্থ ওয়ান লেন্থ ওয়ান লেন্থ দিয়ে একটা কিউব করলাম তার পাশে একটা কিউব করলাম তার পাশে কি এক্স ডিরেকশনে সব কিউব দিয়ে ভরে দিলাম ওয়াই ডিরেকশনে ওই কিউবগুলোকে আমি এক্সটেন্ড করে দিলাম আবার জেড ডিরেকশনে ওই পুরো কিউবগুলো এক্সটেন্ড করে দিলাম তাই তো তাহলে দেখো ওই কিউবগুলোর প্রত্যেকটা কর্নার পয়েন্টের ইন্টিজারগুলো হচ্ছে কর্নার পয়েন্টের কোঅর্ডিনেটগুলো হচ্ছে এন ওয়ান এন টু এন থ্রি অ্যান্ড দে আর ইন্টিজার্স এইটা একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করো ওই যে পোর্শন অফ ভলিউম 1/8 সেখানে আমি ইউনিট কিউব দিয়ে পুরো স্পেসটাকে ফিল করে দিলাম ব্রিক যেমনভাবে সাজায় সেইভাবে আমি ওইখানে ইউনিট কিউব সাজিয়ে সাজিয়ে ওই ওই পোর্শনটা পুরো ভর্তি করে দিলাম তাহলে দেখো যে কোনো কর্নার পয়েন্টে তুমি যাও সেখানে সেই সেই কোঅর্ডিনেটটা হবে ইন্টিজার ইন্টিজার অ্যান্ড ইন্টিজার এন ওয়ান ইন্টিজার এন টু ইন্টিজার এন থ্রি ইন্টিজার এটা ভেবে দেখো একবার স্যার কোয়ান্টামের ক্ষেত্রে যেরকম স্যার এইচ কিউবে ভাগ করতে হয় আরে এইচ কিউবে তুমি বাদ দাও না এইচ কিউবে যাচ্ছ কেন অত জাম্প করছো কেন আমি যে তোমাকে বলছি সেটা বোঝো না তোমার তো জাম্প করা দরকার নেই তুমি এখানে থাকো এইচ কিউ পেছু সব আসবো আমি হ্যাঁ কিন্তু তোমার বেসিক জিনিসটা তোমার তো জানা নেই এইচ কিউব তো তোমার পরের ব্যাপার তোমাকে আমি যেটা বললাম যে ওই পোর্শন অফ দ্য ভলিউম যেখানে সব পজিটিভ এক্স ওয়াই জেড পজিটিভ হবে সেইখানে যেহেতু অ্যালাউড পজিশন গুলো হচ্ছে সেই পজিশন যেখানে এন ওয়ান এন টু এন থ্রি বিকজ ইউর অ্যাক্সিস ইজ এন ওয়ান এন টু এন্ড এন থ্রি দে আর ইন্টিজার্স তার মানে তুমি ওয়ান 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 কুড বি ইয়ার পয়েন্ট কিন্তু ওয়ান হাফ ওয়ান ক্যান নট বি ইয়ার পসিবল পয়েন্ট ভ্যালিড পয়েন্ট কারণ তোমার ওয়েব ফাংশন অ্যালাউই করছে না ওই হাফটাকে তার মানে তোমাকে সবসময় ইউনিট ডিস্টেন্স পেরিয়ে পেরিয়ে যেতে হবে অ্যালং এক্স অ্যালং এন ওয়ান অ্যালং এন টু অ্যান্ড অ্যালং এন থ্রি তাহলে তুমি ওই পয়েন্টগুলো কিভাবে যাবে তাহলে ইউনিট ভলিউম দিয়ে যদি তুমি পুরোটাকে যদি ইউনিট ভলিউম ইউনিট কিউব দিয়ে যদি তুমি পুরোটাকে ভরিয়ে দাও তাহলে সেইখানে যে কোনো কিউবের কর্নার পয়েন্টগুলো তোমার হবে এন ওয়ান এন টু এন থ্রি ইন্টিজার্স হ্যাঁ স্যার মৌসুমী হ্যাঁ স্যার বুঝতে পেরেছি বিপ্লব হ্যাঁ স্যার বুঝে গেছে বিপ্লব হ্যাঁ স্যার বুঝে গেছে একটু জোরে বলো না বিপ্লব তুমি হ্যাঁ তোমার এত সুন্দর চেহারা তুমি মানে ভয়েসটা খুব স্মল ভিজুয়ালাইজ করা গেছে তো ব্যাপারটা হ্যাঁ হ্যালো বিপ্লব হ্যালো বিপ্লব হ্যালো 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 হ্যাঁ বিপ্লব শুনতে পাচ্ছ হ্যাঁ স্যার বোঝা গেছে ওকে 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 হ্যালো আচ্ছা এইবার দেখো হ্যাঁ কেউ কিছু বলছো আচ্ছা এইবার দেখো তুমি এবার একটা যে কোনো একটা কিউব নাও এবার ওইভাবে যদি কিউবগুলো একটার পর এক থাকানো থাকে আর কি হ্যাঁ সাজানো থাকে তাহলে দেখো তুমি
একটা কিউবের আটটা কর্নার আছে, আবার প্রত্যেকটা কর্নারের সঙ্গে আটটা কিউব অ্যাসোসিয়েটেড। তার মানে এক একটা কিউবের সঙ্গে এফেক্টিভলি এক একটাই মাত্র কর্নার বা ল্যাটিস, যদি ধরো ওইটা ল্যাটিস, মানে এক একটা কর্নারের সঙ্গে একটা ল্যাটিস অ্যাসোসিয়েটেড, যেটা আমি সলিড স্টেট পড়ানোর সময়ও বলেছি তোমাদের। তার মানে এক একটা কিউবের যে ভলিউম, দ্যাট উইল করেসপন্ড টু অনলি ওয়ান স্টেট, বিকজ ইট ইট করেসপন্ডস টু অনলি ওয়ান পয়েন্ট, ল্যাটিস পয়েন্ট। আটটা কর্নার আছে, প্রত্যেকটা কর্নার সঙ্গে আটটা ল্যাটিস পয়েন্ট আছে, এক একটা কর্নারকে 18 করে দিয়ে দিতে হবে প্রত্যেকটা ল্যাটিস, প্রত্যেকটা কিউবকে। তার মানে একটা কিউব আটটা কর্নার থেকে 18 করে পাবে, টোটাল ওয়ান একটাই পয়েন্ট, ল্যাটিস পয়েন্ট ওর ভাগ্যে পড়বে বা ওর ভাগে পড়বে। তার মানে ওই যে ইউনিট কিউব, তার সেই ভলিউম উইল করেসপন্ড টু অনলি ওয়ান স্টেট। দ্যাটস ওয়াই ইফ ইউ ডিভাইড দিস ভলিউম বাই দ্য ভলিউম অফ দ্য ইউনিট কিউব অফ হোয়াট এভার ডিমেনশন, থ্রি ডিমেনশন অফ থ্রিয়ান ডিমেনশন, দেন দ্যাট শুড বি আ ইউনিটি। ওই জন্য এটা নাম্বার অফ স্টেটও এইটাই হচ্ছে, বিকজ ইউ ডিভাইড দিস বাই ইউনিটি অ্যান্ড দ্যাট রিটার্নস দ্য সেম ভ্যালু, অ্যান্ড দ্যাট ইজ ওয়াই দিস ইজ দ্য টোটাল নাম্বার অফ স্টেটস, বিকজ ওয়ান ইউনিট ভলিউম করেসপন্ডস টু ওয়ান স্টেট, অ্যান্ড দেয়ারফর দিস ভলিউম করেসপন্ডস টু দিস মেনি স্টেটস। মৌসুমি এবার বলুন। স্যার আরেকবার বলবেন, তখন তারটা কেটে গেল, আমি কিছু শুনতে পেলাম। কে মৌসুমি? হ্যাঁ আচ্ছা, আমি যেটা বলছি, আচ্ছা ওইটা বুঝেছো কি? ওই কিউব আমি যেটা বললাম যে কিউব দিয়ে তুমি যদি ফিল করে দাও যে স্পেসটাকে, হ্যাঁ সেখানে একটা কিউবকে ধরো তুমি, একটা কিউবের আটটা কর্নার পয়েন্ট আছে। এবার তুমি ল্যাটিস হিসেবে কল্পনা করো, দিস ইজ আ ল্যাটিস, ওকে? সো ইউ থিংক অফ ওয়ান কিউব which has eight corner points, eight lattice points. Eight corners means eight lattice points. Kintu each lattice point or each corner is connected to, surrounded by eight cubes. Upore chatte, niche chatte. And therefore, the contribution of each lattice point to a cube would be 1/8. And total eight corners, so net contribution is 1/8 into 8 is 1. I mean, one lattice point will be contributed to each cube, and each cube has a volume unity because its side is unity, and therefore unit volume will correspond to one microstep. And that's why if you divide this volume by unit volume, you will get the total number of microstep the same as it is, because if you divide by one, it remains the same, and that's how you get the total number of microsteps in the energy range from 0 to E, okay, for n particles. হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। দেখি আমি একবার তোমাদের এতে গিয়ে দেখি, আসলে অনেকে তো বলে না না। স্নিগ্ধা, স্নিগ্ধাকে দেখতে পাচ্ছি অনেক উপর। স্নিগ্ধা হ্যালো, তো রয়েছে তো মনে হচ্ছে। শ্রেয়সী, স্নিগ্ধা হ্যালো, হ্যাঁ শ্রেয়সী বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্নিগ্ধা, স্নিগ্ধা তো কোনো আওয়াজই নেই। হ্যালো রাজেশ, স্যার রাজেশ বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা রূপক, হ্যাঁ স্যার। তাহলে যেটা হলো, কোথায় গেল? হ্যাঁ তাহলে এইটা হলো টোটাল নাম্বার অফ মাইক্রোস্টেটস ইন দা রেঞ্জ ফ্রম জিরো টু ই। এইবার আমি সবসময় স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সে, হ্যাঁ ইট ইজ অলওয়েজ বেটার টু ডিল উইথ এলএন, ওকে, এলএন অফ দ্যাট কোয়ান্টিটি। নাও ইউ টেক এলএন অফ দিস কোয়ান্টিটি, হ্যাঁ, দেন ইট টার্নস আউট টু বি লাইক দিস, জাস্ট ইউ পুট ইট, পুট দ্য ভ্যালু হিয়ার। সো এইটা একটু ইয়ে করা হয়েছে মনে হচ্ছে, এন ভি ই, এবারে ই স্টারটাকে বসিয়ে দেওয়া হয়েছে। এইটা তোমরা একটু নিজেরা দেখে নিও, ঠিক আছে? এই স্টারটা যদি বসিয়ে দাও, বিকজ স্টার ভ্যালু ইজ দিস,
এটা বসিয়ে দিলে ইট উইল টার্ন আউট টু বি লাইক দিস ওকে অ্যান্ড দেন ইউ টেক এলএন অন বোথ সাইডস বিকজ ইন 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 স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্স জেনারেলি ইট ইজ অ্যাডভাইজেবল টু ওয়ার্ক উইথ দ্য এলএন ওকে লগ অফ দিস ওয়ান দ্য কোয়ান্টিটি দেন এলএন অফ দিস ইজ দিস অ্যান্ড দিস ইজ অফ কোর্স এলএন অফ দিস and this is in the denominator minus ln 3n by 2 and then if you rewrite this then ln sigma equals to n ln of this the whatever the quantity have this n power goes there and v by h cube twice m twice pi m e whole to the power 3 by 2 minus this And then Stirling formula you use because n is a large number because you always do statistical mechanics in the thermodynamic limit where n is very large and therefore this is Stirling formula it is 3n by 2 ln 3n by 2 plus 3n by 2 and eventually you have ln of sigma equals to n ln v by h cube then this You can bring it here. This is ln minus. Then you can bring it here, and you take this n outside, n common, right? N common, then whole to the power 3 by 2 you can make, and you get like this. Then you find eventually that ln of sigma is n ln this quantity plus 3 by 2 n. Okay. Now. So keep this expression that ln of total number of microstates in the energy range from 0 to n for a system of volume V and particle number n. Okay, this is the expression. Keep this one in hand. And now let's proceed and see what is happening. Now for determining the thermodynamic properties of the given system, we must first of all fix the precise value or the limits of energy of the system, as I said. No, I did not say yet. The first time I'm saying that for determining the thermodynamic properties of a given system, we must first of all fix the precise value or the limits of energy of the system. In view of the huge irregularity that we talked about, that sigma of NVE, the specification of fixed precise value of energy cannot be justified on physical grounds. That you can understand that keeping the energy very constant, it is not physically realizable thing. Because whenever you calculate something, you know, it is experimentally, it should be, you know, perfectly a particular value. But when you experimentally get the value, you get a width about the measurable quantity, about the exact value. Right. And that is why this statement is very, very useful and strong, that for determining thermodynamic properties of a given system, we must first of all fix the precise value or the limits of energy of the system in view of the huge irregularity of the function, because this is the state that we counted from the surface of the sphere, which was irregular, and therefore and also the specification of fixed precise value of energy cannot be justified on physical grounds. Okay, so basically two things are there. One, if you only consider fixed energy, that means only a fixed surface, and then if you count the microstates, that is irregular. But if you calculate the microstates for any range of energy, then that is bit regular, and it is very regular for larger system. But in fact, also in practice, it is very difficult to confine yourself into a particular fixed energy. There may be a width of energy. Then
then what to do, right? So in view of huge irregularity of the function, the specification of its precise value of energy cannot be justified on physical grounds, because that would fail to yield well-behaved expression of thermodynamic functions of the system. As I said, discussed in the earlier class about the regularity, irregularity, and hence you cannot have a well-behaved expression for thermodynamic function. Then what to do? Again, from the practical point of view, an absolute isolated system is too much of idealization. In the real world, almost every system cannot be sharply defined. All what I mean that it is very difficult to keep a system in a particular value and very isolated. That means it will have a particular energy which cannot exchange any amount of energy, and that means very idealistic situation. So in real practice, you cannot have that situation. On the other hand, if you have a very idealistic situation, then the counting of microstates is irregular, and therefore you cannot have a smooth behavior or well-behaved expansion of expression of thermodynamical functions of the system. Now what to do? That we will see in the next class. Okay. Now if you have any questions, now couple of minutes, you can ask some questions. Okay. So basically, can you summarize, any one of you, can you summarize what I said? Can you summarize? Let me pick Shubham. Shubham Saha. Yes, Shubham. Yes, sir. Can you summarize what I said today? Sir, I got dikto hobe tab. Acha, anybody there? Anybody is there who can summarize what I said today? Anyone? Anybody? I think Mousumi would be the Mousumi would be the right person to summarize. Mousumi, can you summarize? Sir, মানে হালকা করে বলতে পারবো, ঠিক জানি না ঠিক বলবো কিনা। আচ্ছা, মৌসুমি থেকে কে বেশি করে বলতে পারবে, একটু ভারী করে কে বলতে পারবে? Anybody? আমি যে এতক্ষণ বকলাম, আমার তো প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেল, এত বকলাম তো, তার একটু প্রতিদান তো কেউ দেবে? ওকে, আই থিঙ্ক ইন্দ্রনীল অ্যাপিয়ার্ড। ইন্দ্রনীল? হ্যাঁ স্যার। হ্যাঁ, একটু সামারাইজ করতে পারবে? তুমি আগের ক্লাসটা ছিলে না? না না, আমি আগে দুটো ক্লাসই ছিলাম না, সেই জন্য স্যার একটু বুঝতে সমস্যা। হ্যাঁ, তোমার এমনি ঠিক আছে, শরীর ঠিক আছে? হ্যাঁ স্যার, ঠিক আছে মোটামুটি। ওকে। আচ্ছা, আই থিঙ্ক হাউ অ্যাবাউট শ্রেয়সী? শ্রেয়সী ওয়াজ অ্যারাউন্ড। শ্রেয়সী স্যার, আমাকে দেখতে হবে। দেখতে হবে? বিপ্লব স্যার, একটু দেখলে মানে ভালো হতো। একটু দেখলে ভালো হবে। আচ্ছা, রাজেশ? এস স্যার, একটু সামারাইজ করতে পারবে? বলতে হবে তাহলে। হ্যাঁ বলবো? হ্যাঁ বলো, জোরে বলো। অ্যাকচুয়ালি স্যার, যেটা করতে চাইছি সেটা হচ্ছে নাম্বার অফ মাইক্রোস্টেট করসপন্ডিং এ গিভেন এনার্জি যদি আমরা ধরি, তাহলে ওখানে যে মানে দুটো এনার্জি মানে এনার্জি ডিফারেন্স যদি কম হয়, তার করসপন্ডিং মাইক্রোস্টেট গুলো খুব ইররেগুলার হবে। তারপরে পার্টিকুলার একটা এনার্জি না ধরে একটা যদি রেঞ্জ অফ এনার্জির মধ্যে আমরা ধরি, তাহলে যে মাইক্রোস্টেট গুলো পাবো ওগুলো রেগুলার হবে। সেই জন্য ওই রেগুলার মাইক্রোস্টেট গুলোকে নিয়ে কাজ করতে হবে, আর মানে ওখান থেকে আমাদের নাম্বার অফ মাইক্রোস্টেট কাউন্ট করলাম, করসপন্ডিং একটা মাইক্রোস্টেটের করসপন্ডিং ভলিউমটা বের করলাম, আর যে আমরা ভলিউমটা পেয়েছি ওই ভলিউমের মধ্যে কতগুলো মাইক্রোস্টেট পেতে পারি, ওই করসপন্ডিং একটা ভলিউম দিয়ে ভাগ করলে অতগুলো মাইক্রোস্টেট পেতে পারি, ওটাই দেখানো। হ্যালো
হ্যালো বলছি বলছি হয়ে গেছে রাজেশ সেস হ্যাঁ মোটামুটি এরকম আমি বুঝলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি মৌসুমী এবার কি বলে মৌসুমী হালকা করে বলবো বলছিল হ্যাঁ স্যার বলছি একটু পিডিএফটা বের করি রাজেশ মিউট করে দাও যেটা আগের দিন আমরা থেমেছিলাম হচ্ছে কি আপনি বলেছিলেন ওটা পরে বোঝাবেন সেটা হচ্ছে প্রথমে ইটা আছে যেটা তো সেটা যখন আমি ই স্টার্টটা আছে সেটার আমরা যখন চেক করছিলাম দেখছি হচ্ছে মাইক্রোস্টেটের যে সংখ্যাটা পাচ্ছি এবার তার থেকে ই এর সামান্য একটু ভ্যালু বাড়াতে গেলেও সেটা অনেকটাই বেশি বেড়ে যাচ্ছে কারণ আমরা এখানে থ্রি এন ডাইমেনশন নিচ্ছি বলে এবার সেই জিনিসটাকে আমরা এবার ওই ঠিক করব বলে মানে যাতে খুব একটা ড্রাস্টিক চেঞ্জ না হয় সেই জিনিসটা করবো বলে আমরা ধরলাম হচ্ছে ই এর একটা রেঞ্জ নিব রেঞ্জ নিতে গেলে যদি সামান্য একটা বাড়ায় তাহলে তার ভলিউম হিসাবে বাড়বে কিন্তু খুব একটা বেশি বাড়বে না তো এটা অনেকটা রেগুলার হবে আর তার সঙ্গে সঙ্গে একটা কথা ছিল কি ইটার যদি যত বেশি ভ্যালু হবে ততটা এররটা কমতে থাকবে মানে সেই যে বেশিটা বাড়ছে সেই বাড়াটা আর বাড়বে না তো তার জন্যই আজকে যেটা আপনি করলেন যে সেটা হচ্ছে প্রথমে ভলিউমটা একটা ইন ডাইমেনশনের জন্য বের করলেন এবার ইন ডাইমেনশনের জন্য যে ভলিউমটা বেরালো সেই ভলিউমটাকে পরে দেখালেন হচ্ছে সেটা হচ্ছে আমাদের সেই মাইক্রোস্টেটের নাম্বারের সঙ্গে সমান হচ্ছে সেটার কারণটা তো বললেন হচ্ছে ওই সেই থ্রিডি আর থ্রি এন ইটা করে ভিজুয়ালাইজ করে এবার তারপরে হচ্ছে সেটাই বের করলাম তারপরে আর দেখে দিচ্ছি আচ্ছা ওকে ওকে দেন লেট মি কনক্লুড হ্যাঁ সো দেখি আমি আনমিউট আছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে সো বেসিক্যালি অ্যাজ আই সেড দ্যাট উই ওয়ার হ্যাভিং এ সিস্টেম উইথ কনস্ট্যান্ট ভলিউম কনস্ট্যান্ট নাম্বার অ্যান্ড কনস্ট্যান্ট এনার্জি ইফ উই অ্যাসিউম দ্যাট সিস্টেম দেন ইফ উই ওয়ান্ট টু ক্যালকুলেট দ্য মাইক্রোস্টেট ফর দ্যাট সিস্টেম দেন উই হ্যাভ টু কাউন্ট the positive points on the hypersphere of radius related to the energy, fixed energy, okay? So in that hypersphere, we have to count only the points on the surface which corresponds to only positive integers, okay? The coordinates, all coordinates are positive. N1, N2 up to NR, all are positive. So those numbers we have to count. And if you count that number, that I denoted as sigma of NVE. And that sigma is very irregular in nature. And now in statistical mechanics, if you want to calculate the thermodynamic function, that function will be irregular, right? But we want a well-behaving function, well-behaved thermodynamic function, basically. For any physical system you have to do lots of derivatives and so on to calculate the various physical quantities from some thermodynamic function, right? Then that function has to be well behaved. But if you in the counting of the microstate itself, from where you get the entropy, and from entropy you calculate many other quantities, then it itself is becomes irregular. Then we are looking at that how can we have a regular function? How can we have a regular function? So, and then we look at whether that regular function can be used or not. That's a different story. But first, now we are looking at some regular function. How? Now we see that, you know, as I said, if you take a sphere and then if you count the, you know, points on the sphere, then that would vary very much as you increase the radius of the sphere, okay? And if it is a very huge dimension, of course, then that number will very much fluctuate as you increase the radius. But if you count the total number of points enclosed within the sphere, then probably that number will not vary that much if you keep on increasing the radius, because it counts so many numbers, right? Inside you have so many numbers. So that idea is being used here. Of course, in this case, there is a restriction that all n should be positive integers, and that's why it becomes a fraction of the volume. So then we try to calculate the, you know, include the bulk. That means the energy range that we have from 0 to E.
it could be energy could be anywhere between 0 to E. With that, we calculate the number of microstates. How do we calculate the number of microstates? That we have already explained in terms of cubes of unit side, and that we have already explained. I'm not going to explain again. So that way we calculated the total number of microstates, possible microstates, allowed microstates, means that N1, N2, N3 all positive. Okay. Now that microstate number we have in terms of volume, number of particles and energy and so on, but this is from 0 to E. Okay. Now, in statistical mechanics, generally when you deal with large numbers, generally you take the logarithmic. It is very convenient, or it's a practice to use the log of that. Okay. So using that log of sigma, we have had we already have an expression for the microstates, total number of microstates, ln of total number of microstates. Okay. Now the point is that this is for the system having energy anywhere, but we want for a particular energy. How do we do that? If we take a particular energy, then there is irregularity. If we take a particular energy, then it is not matching with the real practical, you know, system, because in a practical system you cannot isolate the system like that. It will have little bit of broadening. If you have an energy E, then there should be uncertainty, there should be some broadening, and therefore in real practice you cannot have a very idealistic system with a fixed energy. Okay. But the problem is there, the fixed energy, if you take the fixed energy, there is a problem practically also and theoretically also. Theoretically there is a irregularity, and practically it is not possible. Okay. These are the things. So we are at an entangled situation. We don't know where to go. In the next class, we'll see where to go. But at the same time, remember that sigma is very regular function as long as this system is very large. Okay. As the system is very large, this becomes a very regular function. So with that note in our mind, we are in an entangled situation. How to come out of this situation and which path we should follow, and that we'll show you. I'll show you in the next class. Okay. So when is the next class? So when would be the next class? আচ্ছা বুঝতে পারলে যেটা বললাম পুরোটা? হ্যাঁ স্যার। আচ্ছা নেক্সট ক্লাস কবে করবে ভাই? আমি একবার দেখে নিই একটা জিনিস, সেটা হচ্ছে কোথায় গেল এটা? কালকে হচ্ছে তোমার ওয়েডনেসডে, তাই তো? 11:30 to 1:30 আমার একটা ক্লাস আছে। তো হাউ অ্যাবাউট 10 to 11 কালকে? ওকে স্যার। ওকে দেন টুমারো 10 to 11। ওকে সি ইউ। বিপ্লব একটু অ্যাটেন্ডেন্সটা পাঠিয়ে দিও ভাই। ওকে স্যার। ওকে ওকে ওকে, see you then tomorrow.